হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশাদুজ্জামান স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে আমি আমার বাসার সামনে আছি। আমরা আমার দুলাভাইয়ের জন্য একটা ফ্রিজ কিনবো, তো সেই জন্য পুরোদহ যাব। আর কোন ব্র্যান্ডের ফ্রিজ কিনি সেটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না দয়া করে। আর আপনারা দয়া করে আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলে যারা আপনারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আমরা পুরোদহ থেকে ঘুরে আসি। আমি এবং আমার দুলাভাই আর আমার একটা ফুফাতো ভাই, এই তিনজন মিলে যাচ্ছি পুরোদহতে একটা বক্স ফ্রিজ কিনবো বলে। আমলা থেকে পুরোদহ বাজারের দূরত্ব প্রায় 13 কিলোমিটার, তাই আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি। গ্রামের মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা চলে গেছে পুরোদহতে। এটি হলো আটিগ্রামের মাধ্যমিক বিদ্যালয়। আজকের আকাশটা অনেক সুন্দর লাগছে, পুরো আকাশটা একদম নীল হয়ে আছে, কোথাও কোনো মেঘ চোখে পড়ে না, শুধু নীল আর নীল। আজকের বিকেলের আবহাওয়াটাও অনেক ভালো, শীতল বাতাস মনে হচ্ছে বইছে। আমি কিন্তু অনেক এনজয় করছি। এই মাঠের রাস্তাটি অনেক সুন্দর, দুই পাশে ধানের ক্ষেত সবুজ হয়ে আছে। এই মাঠের রাস্তাটা অনেক আঁকাবাঁকা, যে কোনো বিশেষ দিনে এই রাস্তায় ঘুরতে আসে মানুষজন। এখানকার গ্রামের মানুষ এই রাস্তার নাম দিয়েছে প্রেম রোড। নামটা অনেক সুন্দর না? সামনে একটা বড় ধানের মাঠ আছে। এই রাস্তাটি দেখুন কত সুন্দর লাগছে, দুই পাশের খেজুর গাছ আর ধানের ক্ষেত, দেখতে অনেক সুন্দর। আসলে বন্ধুরা, আমরা যাচ্ছি ফ্রিজ কিনতে, কিন্তু গ্রামের যে সুন্দর রাস্তা ও তার পাশের প্রকৃতি সব মিলে অনেক এনজয় করছি আমরা। যাই হোক, আপনারা আইডিয়া করেন আর বলেন তো আমরা কোন ব্র্যান্ডের ফ্রিজ কিনতে যাচ্ছি। আমরা চলে এসেছি পুরোদহতে। আর পুরোদহ হলো একটি ব্যস্ততম বাজার। এখানে অনেক ছোট বড় জামা কাপড়ের দোকান আছে। সপ্তাহে একদিন বড় কাপড়ের হাটও বসে এই পুরোদহতে। পুরোদহ কাপড়ের বাজার নিয়ে আমার একটা ভিডিও আছে, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজ পুরোদহ একটু ফাঁকা ফাঁকা লাগছে। পুরোদহ রেলগেটের একপাশে অনেকগুলো ফলের দোকান আছে, দেখুন। এটি হলো পুরোদহ জংশন রেলওয়ে স্টেশন। আমরা চলে এসেছি কোথায় বলেন? আমরা চলে এসেছি ওয়ালটন শোরুমে। হ্যাঁ বন্ধুরা, আমরা একটি ওয়ালটন বক্স ফ্রিজ নিব, আমাদের দেশীয় পণ্য বলে কথা। এইটি মানে সব জায়গায় এখন চলে, এটা হলো মিডিয়াম, না বড় না আর এখানে দুটো আপনারা আছে। অন্য ডিজাইন আছে কি বা কালার? ওই এইটা বাদে মানে অনেক আগে মনে রাখা, এটা দাগ হয়ে গেছে। হ্যাঁ, এইটা না পাবো না, দাগ হয়েছে। এই যে এই যে এই যে দাগ, ইয়াটা সব উঠে গেছে, সব তুলে ওই দেখি চেঞ্জ করে ছেলে পেলে এসে হাত মাত দিয়ে টাইম দিলে বলে তো ডিসপ্লে দিয়ে থাকলে গোডাউনে নাই। গোডাউনে কিছু আমরা কেমন কালার হবে এটা?
গ্লাস পেপার করবে মানে গ্লাস তারা গ্লাস হবে গ্লাস হবে এটা গ্লাস নেই তো এটা গ্লাস, এটার কালারটা বেশ ভালো লাগলো, কিন্তু বড় আছে, এগুলো বড় আছে। এটা আছে 146। হলুদ রঙের এই ফ্রিজটি দেখতে দেখতে আমাদের ঠান্ডা 7 আপ দেওয়া হলো। আমাদের আবার ওয়ালটনের একটি অন্য শোরুমে নিয়ে যাওয়া হচ্ছে বক্স ফ্রিজ দেখানোর জন্য। ওয়ালটন শোরুমের কর্মকর্তা আমাদের সাথেই আছে। এখন আমরা ঢুকছি বিশ্বাস ইলেকট্রনিক্সের দোকানে। আসলে এটি একটি ছোট শোরুম। এটাও তো 200%। আমি সেল করে কেউ এরকম এটাই দেখেন, এটা সিস্টেমটা ভালো। ওই গ্লাসটার জন্য নিয়ে এটা দেখেন আটকানোটা সিস্টেম আছে। হাওয়াটা ওগুলো একটু বাড়াবে কম, বুঝছেন, বাতাস। শুধু একটাই প্রবলেম, এটার হচ্ছে আগে করে গিয়ে, আর ওটা হচ্ছে গ্লাস দাও আপডেট। আমাদের ফ্রিজ চয়েস হয়ে গেছে, তাই আমরা আগের ওয়ালটন শোরুমটিতে যাচ্ছি, আর ওখান থেকে আমরা ওই ফ্রিজটা নিব এবং তারপরে আমরা বাসায় চলে যাব। এটার বড় হলে এটি নিতাম। হেভি কালারফুল ছিল এটা। বড় হলে একই মাপ খালি আছে দেখো ডেটটা হবে একদম। এই ওয়ালটন শোরুমে অনেক ধরনের ইলেকট্রনিক্স যন্ত্র আছে, যেমন ফ্রিজ, টিভি, মোবাইল ফোন, মাইক্রোওভেন, ব্লেন্ডার সহ ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র আছে। আর আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি একটু একটু করে। দেখুন ফ্রিজগুলো আসলে অনেক সুন্দর। এর যেমন কালার কমিউনিকেশন, তেমন এর হচ্ছে গ্লাস বডি। এই সময়ে এখন গ্লাস বডি চলে বেশি। তো আমাদের যে ফ্রিজটা নিলাম ওটা গ্লাস বডি না, তারপরও খুব সুন্দর। আমাদের ফ্রিজ পছন্দ হয়ে গেছে। আমাদের ফ্রিজের মডেল হলো WCF2T5, আর এই ফ্রিজটির দাম নিয়েছে 35,000 টাকা। ফ্রিজটির রং হলো নীল। যদি নগদ টাকা বা কিস্তি দুটোই সেবা পাবেন এই ওয়ালটন শোরুমে। আমাদের এই ফ্রিজটি খুলে দেখাচ্ছে ওয়ালটনের কর্মকর্তারা। তারা একটা নতুন ইনটেক ফ্রিজ এনেছে, তার জন্য বক্স থেকে খুলে দেখাচ্ছে। আর এটা হচ্ছে ব্লু কালারের ফ্রিজ। আমার কালারটা খুব ভালো লেগেছে। এখন বন্ধুরা আপনারা কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। আর এই ফ্রিজটি হচ্ছে 205 লিটার, আর এর কম্প্রেসারের ওয়ারেন্টি দিয়েছে 12 বছর, মোটামুটি ভালো। আর আমাদের দেশীয় পণ্য বলে কথা। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তো প্লিজ ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন এবং পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।